Hello everyone. So welcome to paper discussion of dual nature. Just এই পোর্শনটা হয়নি এক্স-রেটা অ্যাটমিক স্ট্রাকচার আর এক্স-রেতে পড়াবো। আর এক্স-রে মনে হয় না এক্স-রে সিলেবাসে আছে। তোদের তো সিলেবাস ওয়েস্ট বেঙ্গল বোর্ড তো আছেই, বাকি আই থিঙ্ক মেন্সের সিলেবাসে আমি একটু দেখে নিচ্ছি ডিলিটেড সিলেবাসে আসছে কিনা, আউট অফ সিলেবাস কোশ্চেন আছে আছে তো ডি ব্রগলি ওয়েভলেন্থ এগুলো আছে। আই থিঙ্ক এক্স-রে মনে হচ্ছে সিলেবাস থেকে রিমুভ মোস্ট প্রবাবলি। তো যাই হোক, তো আজকে মোটামুটি 2024 বা 2023-তে যা যা কোশ্চেন এসেছিল সেগুলো ডিসকাশন করি, ঠিক আছে? কোশ্চেন নাম্বার দেখ, ফার্স্ট কোশ্চেন হলো যে একটা ইউভি লাইট আছে, ইউভি লাইট একটা ফটো সেন্সিটিভ মেটালের উপর পড়েছে। এই মেটালটার ওয়ার্ক ফাংশন তোকে দেওয়া আছে 3.13 ইভি, ঠিক আছে? ইউভি লাইট যেটা পড়েছে সেটা 4.13 ইভির ইউভি লাইট পড়েছে। দ্য ম্যাক্সিমাম এনার্জি অফ দ্য ইজেক্টেড ফটো ইলেকট্রন, মানে এর থেকে সহজ কোশ্চেন আর কিছু হতে পারে না, এক লাইনের অ্যান্সার, তাই তো? এটাই ম্যাক্সিমাম এনার্জি অফ দ্য ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ দ্য ইজেক্টেড ফটো ইলেকট্রন। 4.13 ইভি লাইট পড়েছে, 3.13 ইভি এর ওয়ার্ক ফাংশন হয়ে গেছে তো, 1 বেরিয়ে গেছে তো, হ্যাঁ? ই ইজ ইকুয়াল টু ডব্লিউ নট প্লাস কেই ম্যাক্স। ইটা হচ্ছে 4.13, ডব্লিউ নট 3.13, কেই ম্যাক্স 1, যোগ বিয়োগের কোশ্চেন। নেক্সট কোশ্চেন হলো যে একটা প্রোটন আছে, একটা ইলেকট্রন আছে, একটা আলফা পার্টিকেল আছে, এনার্জি সেম, প্রোটন ইলেকট্রন আলফা। যদি চার্জ মাস কি রকম হয়, প্রোটনের 2, এর হয় 1 আর এর হয় 4, এটা কি প্রোটনের 1, এর হয় -1 আর এর হয় 2, এটা কি চার্জ। আর মাস কি হবে প্রোটনের 1 0 4, এটা মাস। তোকে জিজ্ঞেস করে যে যদি এরকম তিনটে জিনিস থাকে এদের কাইনেটিক এনার্জি সেম, তাহলে দ্য ডি ব্রগলি ওয়েভলেন্থ কি হবে? ডি ব্রগলি ওয়েভলেন্থের ফর্মুলা তোরা জানিস, ল্যাম্বডা ইজ ইকুয়াল টু কি হয়, h/p, p মানে √2m k, k সেম সবার, তাহলে ল্যাম্বডাটা কার সাথে প্রপোর্শনাল, 1/m এর সাথে। কার মাস সবথেকে কম, ইলেকট্রনের, তাহলে ইলেকট্রনের ল্যাম্বডা সবথেকে বেশি। দেন কার মাস আসছে, প্রোটনের, দেন প্রোটন, দেন আলফা। কোশ্চেন দিয়েছে দেখ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখ, নেক্সট কোশ্চেন যাচ্ছে উল্টো। ডুয়াল নেচার, অ্যাটম নিউক্লিয়াস, এগুলো খুব স্কোরিং টপিক, মানে একটু পড়ে গেলেই 3-4টে কোশ্চেন আরামসে হয়ে যাবে ইজিলি। নেক্সট, প্রোটন এন্ড ইলেকট্রন হ্যাভ দ্য সেম ডি ব্রগলি ওয়েভলেন্থ। একটা প্রোটন আর ইলেকট্রনের সেম ডি ব্রগলি ওয়েভলেন্থ আছে, প্রোটনেরও যা আছে ইলেকট্রনেরও তাই আছে। kp and ke with the kinetic energy of the proton, মানে ওয়েভলেন্থ সেম, ল্যামডা পি আর ল্যামডা ই সেম। আচ্ছা, বেটার আমি এইখানেতেই করি, এখানে করলে বেটার হবে। ল্যামডা পি সমান কি লিখবো, ল্যামডা ই সেম ওয়েভলেন্থ। তোকে জিজ্ঞেস করে যে কাইনেটিক এনার্জির রিলেশনটা কি হবে, কাইনেটিক রিলেশনটা কি হবে বের করতে পারবি। ল্যামডা ইজ ইকুয়াল টু কি হয়, h/√2m k জানিস তুই, একটা হবে h/√2m kp আর একটা কি হবে h/√2m ke। h কাটবে। আচ্ছা, মাস যার বেশি তার কেপি কম, তাই তো? মানে m ইন্টু কেপি, mass of proton into kinetic energy of proton should be equal to mass of electron into kf electron হওয়া উচিত, তাই তো? আচ্ছা, কার মাস বেশি, প্রোটনের মাস বেশি, তাহলে ওর কেপি কি হবে, কম হবে, কেপি লেস দেন কি হবে। নেক্সট কোশ্চেন, বোঝা যাচ্ছে তো? এগুলো একদম মানে জল টাইপের কোশ্চেন। নেক্সট কোশ্চেন হলো যে find out ratio of kinetic energy of proton and electron if mass of proton equal to 1836 time mass of electron, given কি, given হচ্ছে lambda proton সমান lambda electron, এটা given, মানে ডি ব্রগলি ওয়েভলেন্থ given, মানে আগের কোশ্চেনটা বেসিক্যালি। আর আগের কোশ্চেনটাতে তুই কি পেলি,
এমপিকেপি সমান এমইকেই, এখানেও তুই বসাতে পারিস এমপিকেপি সমান এমইকেই। তোকে কি জিজ্ঞেস করেছে? কাইনেটিক এনার্জি রেশিও, আশা করছি বেরিয়ে যাবে, তাই তো? ঠিক আছে, এগুলো কোশ্চেন 2024। Next question. If stopping potential, find out stopping potential. If the wavelength of the light is 300 nm, মানে যে লাইটটা পড়ছে এটার ওয়েভলেন্থ কত? 300 nm, ঠিক আছে। এর ওয়ার্ক ফাংশন কত? 2.13 eV, 2.13 eV, ঠিক আছে। আর আসছে তোর ইলেকট্রন এমিশন হচ্ছে, এখান থেকে একটা ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, ওয়ার্ক ফাংশন দেওয়া আছে। আচ্ছা, স্টপিং পোটেনশিয়াল হচ্ছে এত, 12400 হয়, 1240 ইলেকট্রন ভোল্ট nm। এটা ওয়ার্ক ফাংশন 1240। হ্যাঁ, আচ্ছা 2.1 2.13টা দাঁড়া, সরি ওয়ার্ক ফাংশন আমি ভুল বললাম, এটা স্টপিং পোটেনশিয়াল। এটা কি করে ইয়ে হবে? স্টপিং পোটেনশিয়াল মানে ভি নট, এটা তো এটা এইচসির ভ্যালু, তোকে বের করতে বলেছে ভি নট, ওটা এইচসির ভ্যালু 12400 হয় অ্যামস্ট্রং ভ্যালু। এই 12400 যদি ইলেকট্রন ভোল্ট অ্যামস্ট্রং হয়, আর এটা হচ্ছে 1240 ন্যানোমিটার হচ্ছে 1240। কি করে বের করবো? একদম কি 1400 হয়ে যাবে, ন্যানোমিটার থেকে অ্যামস্ট্রং একটা ছোট ইউনিট। ঠিক আছে, কি করে করবি না? আচ্ছা, কি করে করবি না? রুলস কি? রুলস হচ্ছে যে E is equal to AC by lambda is equal to K max plus W naught। K max এর জায়গায় কি আসবে? EV naught। আচ্ছা, AC by lambda, AC মানে 1240 ন্যানোমিটারে আছে, মানে ন্যানোমিটারে রেখে দিবে এটাকে, ল্যামডা ন্যানোমিটারে 300, ঠিক আছে। EV naught, EV naught কত রে? তোকে বের করতে বলেছে। W naught টা কত দেওয়া আছে? 2.13 EV। এটা যেটা বেরোবে সেটাও কি EV ন্যানোমিটার, আর নিচে ন্যানোমিটার কেটে গিয়ে কি পড়ে থাকবে? EV তো পড়ে থাকবে, আর তো EV, তাহলে E গুলো তো কেটেই যাচ্ছে সবগুলো থেকে, E থাকছে না, মানে যেটা থাকবে সেটা জাস্ট E পোটেনশিয়ালের ভ্যালু থাকবে। 3, এটা কত আসছে? 4.1 আসছে আই থিঙ্ক, তাই তো। এটাকে এদিকে মাইনাস করলে 2.13 সমান ভি নট, এত ভোল্ট। এটা কিসে আসছে? ভোল্টে আসছে, এত ভোল্ট। 4.1 মাইনাস 2.13, তো 4.1 আর 2.13 মোর অর লেস কার সাথে সমান? 2 ভোল্টের কাছাকাছি, তাই তো। নেক্সট বলি, ফাইন্ড আউট ওয়ার্ক ফাংশন
যদি এই এনার্জিটা হচ্ছে 2.48 ইভি আর স্টপিং পোটেনশিয়াল দেওয়া আছে 0.5 ভি, ওয়ার্ক ফাংশন জিজ্ঞেস করেছে, এটা এক লাইনে পেয়ে যাবে। দেখ না, এটা কি করে করবো? তুই কতটা ইয়ে দিচ্ছিস? 2.48, তাহলে এনার্জি সাপ্লাই হচ্ছে 2.4 ই, ই ইকুয়াল টু ওয়ার্ক ফাংশন প্লাস কেই ম্যাক্স। কেই মানে কি? হাফ এম স্কয়ার মানে ইভি নট, ঠিক আছে? ইটা কত আসছে? 2.48, তোকে ডব্লিউ নটটা বের করতে বলেছে, ইভি নটটা কত বলে দিয়েছে? 2 পয়েন্ট, ইভি নটটা, ইটা ই আর ভি নটটা কত? 0.5, মানে 0.5 ই। তো ওটা মানে 0.5 ইভি আর কি, ই বলবো না তো ইভি বলবো, 0.5, ঠিক আছে? ভি নটটা যেহেতু 0.5 ভোল্ট, ইউনিট হবে 0.5 ইভি। এটাকে যদি এদিকে নিয়ে যাই কত আসছে? ঠিক আছে, নেক্সট। স্টেটমেন্টটা আমি দিচ্ছি, বোর্ডে দিচ্ছি, একটু দেখে নিন। এই কোশ্চেনে দেখ, এগুলো সব অ্যাসারশন বেস কোশ্চেন। রোটেট হবে না, হয়। কোশ্চেন হলো যে হুইচ অফ দ্য ফলোইং স্টেটমেন্ট ইজ নট ট্রু অ্যাবাউট দ্য স্টপিং পোটেনশিয়াল ভি নট। দিয়ে আমি অপশনগুলো দেখাচ্ছি, জানো। অপশন হলো যে ইট ইজ 1/e টাইমস দ্য ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি। তো ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি কি 1/e টাইমস? ইট ইনক্রিজেস, ইজ নট ট্রু বলেছে না? আচ্ছা, ইট ইনক্রিজেস উইথ ইনক্রিজিং ইন ইন্টেন্সিটি অফ দ্য ইনসিডেন্ট লাইট। স্টপিং পোটেনশিয়াল কি ইন্টেন্সিটি অফ ইনসিডেন্ট লাইটের উপর ডিপেন্ড করে না ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড করে? আগের দিন বলেছিলাম ইন্টেন্সিটির উপর ডিপেন্ড করে না, অনলি ডিপেন্ড করে কিসের উপর? ফ্রিকোয়েন্সির উপর। গ্রাফটা দেখ, একটা এরকম টাইপের গ্রাফ ড্র করা ছিল, খাতাটা যদি দেখিস। মিউ ওয়ান, এটা ছিল মিউ টু, এটা ছিল মিউ থ্রি। এখানে স্টপিং পোটেনশিয়ালগুলো কম ছিল, ঠিক আছে? নেক্সট আসছে যে it depends on nature of the emitter material, it depends upon the frequency of the incident light. অবশ্যই ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড করে। it depends on nature of the emitting material এর উপর কি ডিপেন্ড করে স্টপিং পোটেনশিয়াল। আর it increases with increasing intensity of the incident light, এই দুটোর মধ্যে কোনটা হবে? ডি তো হচ্ছে না, ডিটা তুই জানিস যে ডিপেন্ড অন ফ্রিকোয়েন্সি অফ দ্য ইনসিডেন্ট লাইট, এটা তো জানা আছে। ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড করে, আমি দেখালাম। ইন্টেন্সিটির উপর কি ডিপেন্ড করে স্টপিং পোটেনশিয়াল? স্টপিং পোটেনশিয়াল ইন্টেন্সিটির উপর ডিপেন্ড করে কি? আগের দিন বলেছিলাম, 3-4টে পয়েন্ট বলেছিলাম। স্টপিং পোটেনশিয়াল ইন্টেন্সিটির উপর ডিপেন্ড করে না, ইন্টেন্সিটি যায় না কেন, স্টপিং পোটেনশিয়াল সেমই থাকবে, বা নেচার অফ মেটেরিয়ালের উপর কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, এটাকে পড়ে নে, কারণ আমি এইভাবে রাখছি, অনেক দেখা যাচ্ছে বোর্ডটা ঠিকঠাক। আচ্ছা, আগে স্টেটমেন্টগুলো পড়ে নে, তারপরে স্টেটমেন্ট পড়লে তো বাকিটা হয়ে যাবে আশা করি। দেখাচ্ছে নাকি দেখ না বোর্ডে, আগে স্টেটমেন্টটা পড়ে নে। Given below are two statements. Statement 1, figure shows the variation of stopping potential with frequency for two photosensitive material M1 and M2. The slope gives value of H by E.
আগে ইকুয়েশনটা লিখে নিই, এই রিলেটেড ইকুয়েশনটা এইচ নিউ ইজ ইকুয়াল টু কি হয়, ইভি নট প্লাস, এটাই হয়তো আগের দিনই করেছিস, তাহলে ভি নট এর সাথে তোর ইভি নট কি আসছে, এটা আসছে h বাই এটা স্লোপ, y is equal to mx plus c, লাস্ট ভিডিওতে করিয়েছি। The slope gives value of h by e, where h is the Planck constant, e is the charge of electron. তো h by e যদি ওয়াও অফ কর, পজ কর। আছে কোনো না, ব্ল্যাক আছে। তো স্টেটমেন্ট 1 কি বলছে, ফিগার শোজ দ্য ভেরিয়েশন অফ শপিং ভোল্টেজ ফ্রিকোয়েন্সি for the two photosensitive material M1 and M2. The slope gives value of h by e, where h is Planck constant, e is the charge of electron. Statement 2, M2 will emit photoelectron of greater kinetic energy for the incident radiation having same frequency. তো স্টেটমেন্ট 1 এ যদি দেখি তো অবশ্যই স্লোপ তো h by e, আচ্ছা আবার আমাকে লিখতে হবে এই সমস্যা। তো ইকুয়েশনটা কি হয় একটু আগে লিখেছিলাম, দেখ v naught is equal to h by e into mu minus w naught by e। ভিডিও দেখলে যারা তারা দেখতে হবে, নাকি দেখতে হবে, পজ করা ছিল। তো এটা আসছে স্লোপ তো h by e দিচ্ছে, অবভিয়াসলি দিচ্ছে। স্টেটমেন্ট 2, m2 will emit photoelectron of greater kinetic energy for the incident radiation having same frequency। আচ্ছা m2 আর m1 দেখি, যদি আমি m1 এর জন্য যাই এরকম আসছে, m2 এর জন্য এটা আসছে, কার জন্য w naught এর ভ্যালু বেশি আসছে, m2 না m1 এর জন্য? m1 এর জন্য w naught এইটুকু আসছে, কেন কি y is equal to mx plus c, আর এর জন্য w naught কোনটা আসছে, এটা আসছে। কার জন্য w naught এর ভ্যালু বেশি আসছে, m2 এর জন্য w naught এর ভ্যালু বেশি আসছে। যদি ফ্রিকোয়েন্সি সেম হয় h nu is equal to ev naught plus w naught, যার জন্য w naught বেশি তার জন্য ev naught কি হবে, কম, মানে কাইনেটিক এনার্জি কি হবে, কম হবে নিশ্চয়ই। তাহলে বলে যে ফটো ইলেকট্রনস m2 will emit photoelectrons of greater kinetic energy কি হচ্ছে m2 এর জন্য, m2 এর জন্য তো w naught বেশি, w naught বেশি মানে কাইনেটিক এনার্জি কি হবে, কম হবে। তাহলে কোনটা আসছে, স্টেটমেন্ট 1টা ঠিক আর স্টেটমেন্ট 2টা ভুল, বুঝে গেল? 1টা ঠিক আসছে, 2টা ভুল আসছে। আমি এখানে ভুলটা ক্লিক করে দিচ্ছি, না ক্লিক করার টাইম, ঠিক আছে। চলো নেক্সট assertion reason given below, দেখ না আবার হোয়াইট আসছে নাকি, given below are two statements, one is labeled as assertion, আচ্ছা reason, number of photons, হ্যাঁ তো given below are two statements, one is labeled as assertion, another is labeled reason। now given below are two statements, one is labeled as assertion A, another is labeled as reason R। assertion A, number of photon increases with increase in frequency of light। আচ্ছা নাম্বার অফ ফোটনের উপর কি ডিপেন্ড করে নাকি সেটা তোরা বল। আর ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ দ্য emitted electron increases with the frequency of the incident radiation। বল কোন স্টেটমেন্টটা ঠিক হবে, বা কারেক্ট এক্সপ্লেনেশন হবে কিনা। দুটো কারেক্ট, নাম্বার অফ ফোটন ইনক্রিজ উইথ ইনক্রিজ ইন ফ্রিকোয়েন্সি অফ লাইট। আচ্ছা ফ্রিকোয়েন্সি বাড়াচ্ছি, কারেন্ট ফ্রিকোয়েন্সির সাথে ডিপেন্ড করে, একটা টাইম পরে কি হয়ে যায়, স্যাচুরেট। তাহলে নাম্বার অফ ফোটন ইনক্রিজেস উইথ ইনক্রিজ ইন, নাম্বার অফ ফোটনস ইনক্রিজেস উইথ ইনক্রিজ ইন ফ্রিকোয়েন্সি অফ লাইট। ফ্রিকোয়েন্সির উপর ফোটন কি করে ডিপেন্ড করবে, ইন্টেন্সিটির উপর ডিপেন্ড করতে পারে নাম্বার অফ ফোটনস, ফ্রিকোয়েন্সির উপর তো ডিপেন্ড করে না। আচ্ছা রিজন আর হচ্ছে যে ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ দ্য emitted electron increases with frequency of incident radiation। ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ দ্য emitted electron increases with frequency of emitted radiation। দেখ তোরা জানিস h nu is equal to w naught plus k max। যদি ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি মানে h nu বাড়ে, ফ্রিকোয়েন্সি যদি বাড়ে এটাও বাড়বে, k max ও কি হবে, বাড়বে। তাহলে এটা তো ঠিক আছে, ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি এর সাথে ইনক্রিজ করছে।
তার মানে স্টেটমেন্ট 1টা ইনকারেক্ট, স্টেটমেন্ট 2টা কারেক্ট। নাম্বার অফ ফোটনস ইনক্রিজেস উইথ ইনক্রিজিং ইন্টেন্সিটি অফ লাইট। নাম্বার সবসময় ইন্টেন্সিটির উপর ডিপেন্ড করে, ঠিক আছে, বোঝা গেল। আর ফ্রিকোয়েন্সির উপর কি ডিপেন্ড করে? ফ্রিকোয়েন্সির উপর শপিং পোটেনশিয়াল ডিপেন্ড করে। ফ্রিকোয়েন্সি বাড়লে শপিং পোটেনশিয়াল আরো কম হতে থাকবে। নেক্সট কোশ্চেন, দেখ ছবিগুলো একটু দেখবি। নেক্সট কোশ্চেন দেখ, তোকে I1 এর সাথে I2 এর কিছু গ্রাফ দিয়েছে। which figure shows the current variation of applied potential with photoelectric current for two different intensities। এরকম চারটে গ্রাফ আছে, আলাদা আলাদা ইন্টেন্সিটি। তোরা জানিস কিন্তু যে ইন্টেন্সিটির উপর ডিপেন্ড করে কি শপিং পোটেনশিয়াল? করে না। তাহলে অপশন 4 তো হবে না, অপশন 3 হবে না, অপশন 1 হবে না, কোনটা হওয়া উচিত? বোঝা গেল, ঠিক আছে। মানে মোটামুটি যা পড়ানো হয়েছে তার মধ্যে দেখ কোশ্চেনগুলো সবই আসছে, বাইরে কিছু নেই, মানে এক্সট্রা এর বাইরে কিছু পড়ার দরকার নেই। সবগুলো আলাদা আলাদা শপিং পোটেনশিয়াল আছে এক্সেপ্ট বি ছাড়া। Monochromatic light of frequency something is produced by a laser. The power emitted is given. How many photons per second on an average are emitted by the source? এটা সলভ করতে হবে, সলভ করা ট্রাই করো। Monochromatic light এর ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, দেখা যাচ্ছে না একটু? মানে সেই লক্ষ্য রাখবি যারা ওই দিকটা আছে, যেটা হেজি আছে। তো মনোক্রোমেটিক লাইট অফ ফ্রিকোয়েন্সি তো দেওয়া আছে, পাওয়ার এমিটেড দেওয়া আছে, হাউ মেনি ফোটন পার অন অ্যান এভারেজ আর এমিটেড বাই দ্য সোর্স পার সেকেন্ড। আচ্ছা তোরা জানিস পাওয়ারের ফর্মুলা কি? এনার্জি বাই, তো P ইজ ইকুয়াল টু যদি এনার্জি বাই টাইম, এনার্জি মানে h নিউ, এর নাম্বার অফ ফোটনের জন্য কি আসবে? তোকে পাওয়ার দেওয়া আছে, n তোকে বের করতে হবে, n টিটা কত 1 সেকেন্ড, তাহলে নাম্বার অফ ফোটন তুই পেয়ে যাচ্ছিস। h এর ভ্যালু তুই জানিস, নিউ তোকে দেওয়া আছে, হয়ে যাবে নিশ্চয়ই, ইজি জিনিস, করে ফেলো। এগুলো সব 2024 এর কোশ্চেন। হ্যালো, বল না, বল শুনতে হচ্ছে। Next question, the de Broglie wavelength of a proton and alpha particle are lambda and 2 lambda respectively. The ratio of the velocity of the proton and alpha particle, এটা আর করাচ্ছি না। lambda is equal to জানিস root over h by 2 mke, ke পেয়ে গেলে সেখান থেকে ভেলোসিটি পেয়ে যাবি, বা h by p পেয়ে যাবি। তো প্রোটনের মাস তুই জানিস 1, আলফা পার্টিকেলের কত হবে 4, তাই পেয়ে যাবি। এটা করাচ্ছি না, ঠিক আছে, ইজি হবে। যেগুলো আউট অফ সিলেবাস বলা আছে ওগুলো কি আসবে না? কোথাও আউট অফ সিলেবাস বলা আছে? হ্যাঁ, তাহলে আসবে না, 25 আসবে না। কেমিস্ট্রিতে তো আসবে, কেন? অ্যাটমিক এইটা কেমিস্ট্রিতে আছে। In a photoelectric effect experiment, a light of frequency 1.5 times the threshold frequency is made to fall on the surface of photosynthetic material. Now the frequency is half and intensity is doubled. The number of photoelectron emitted is, ঠিক আছে, ডাবল হবে, কোয়ার্টারফেল হবে, জিরো হবে না হাফ হবে? হ্যাঁ, ঠিক করে ভাব। In a photoelectric effect experiment, a light of frequency 1.5 times the threshold frequency. Threshold frequency যদি মিউ হয় তার কত টাইম? 1.5 টাইম, মানে এখন তো হবে, কোনো প্রবলেম নেই। তারপরে কি করেছে না, ইউ দ্য ফ্রিকোয়েন্সি ইজ হাফ, মানে এটা কত দিয়েছে? 0.75 নিউটন, কি এর থেকে বেশি হচ্ছে? তাহলে এখন কোনটা বেশি? থ্রেশহোল্ডটা বেশি। থ্রেশহোল্ড যদি বেশি হয় ইনসিডেন্ট ফ্রিকোয়েন্সি থেকে, ইন্টেন্সিটি যাই করুক না কেন, ইলেকট্রন এমিট হবে না, তার মানে কি হয়ে যাবে? 0, ঠিক আছে। নেক্সট, বোঝা গেছে?
When a metal surface illuminated by light of wavelength lambda, the stopping potential is 8V. When the same surface illuminated by light of wavelength 3 lambda, stopping potential is 2V. The threshold frequency of the surface. এমন কিছু ব্যাপার না, তাহলে hc বাই ল্যামডা, ল্যামডা জায়গায় কত আসবে, ল্যামডাই আসবে, সমান থ্রেশহোল্ড ওয়েভলেন্থ বলেছে, মানে কি হয় w নট প্লাস ইভি নট। আচ্ছা স্টপিং পটেনশিয়ালটা কত বলছে 8V, 8V মানে এখানে কি হয়ে যাবে 8eV, 8eV হয়ে যাবে এটা স্টপিং পটেনশিয়াল। ভি নটটা কত 8 ভোল্ট বলেছে, ইভি নটের জায়গায় ভি নটের জায়গায় 8 ভোল্ট, তাহলে 8eV। w নট মানে তুই কি জানিস hc বাই ল্যামডা, h ইনটু নিউ হয়, নিউ এর জায়গায় hc বাই ল্যামডা নট, অ্যাকচুয়ালি ফর্মুলা হচ্ছে h নিউ ইজ ইকুয়াল টু h নিউ নট প্লাস w নট। h নিউ এর জায়গায় hc বাই ল্যামডা, এটা hc বাই ল্যামডা নট, w নট হচ্ছে w নট বলবো না, সরি w নট কেন বলছি, k max, w নটটাই হচ্ছে h নিউ নট, ঠিক আছে। k max মানে কি জানিস, ev নট জানিস তোরা, v নটের জায়গায় আমি 8v বসে দিয়েছি, আর কিছু করিনি, হয়ে গেল। hc বাই ল্যামডা, ল্যামডাটা ল্যামডা, আর এবার ল্যামডার জায়গায় কত হবে 3 ল্যামডা বসবে। আচ্ছা তাহলে hc বাই 3 ল্যামডা সমান hc বাই ল্যামডা নট, এটা ল্যামডা নটই রাখবো। 8ev টা কত হবে, এটাকে এদিকে নিয়ে চলে যা, দিয়ে hc কমন নিয়ে দুটোকে ডিভাইড করে দে, অ্যান্সার পেয়ে যাবি, বুঝে গেলি? হ্যাঁ হয়ে যাবে নিশ্চয়ই। নেক্সট প্রবলেমে যাবো। ল্যামডা নটটাই বের করতে হবে, থ্রেশহোল্ড ওয়েভলেন্থ। স্যার 1eV কত ছিল? 1eV কত ছিল? 1 ev eV বাই h আসছে, ল্যামডাতে আসবে, h টাকে ওইদিকে নিয়ে চলে যান, তাহলে কি আসবে এটা, hc কমন 1 বাই ল্যামডা মাইনাস, আর এখানে 1 বাই আসবে, এটা পুরো ডিভাইড করে hc hc আউট, এটা 4, বাকিটা আশা করি করা যাবে, জানি না দেখছি। 4 বাই 3 ল্যামডা মাইনাস, এটা যদি এদিকে যাই 3 বাই, এখানটা এই কত আছে 3 বাই ল্যামডা নট, 4 বাই 3 ল্যামডা, আর এখান থেকে 1 বাই ল্যামডা এদিকে আছে, মানে কত আসছে 4 বাই 3 ল্যামডা মাইনাস 1 বাই ল্যামডা করলে 4 বাই 3 ল্যামডা মাইনাস 1 বাই ল্যামডা যদি করি, তার মানে আসছে তো 1 বাই 1 ল্যামডা, 1 বাই 3 ল্যামডা আসছে I think, তাহলে ল্যামডা নট আসছে 9 ল্যামডা, সিম্পল ক্যালকুলেশন, আশা করি 9 ল্যামডা অ্যান্সার আছে, চেক অ্যান্সার ইজ 9 ল্যামডা। কিন্তু এক্সাক্ট ভ্যালু বেরিয়ে যাবে, কিন্তু এক্সাক্ট ভ্যালু বেরিয়ে যেতে পারে, বেরিয়েছে ল্যামডা নাম্বার কেটে দিল ওইদিকে 3 দিয়ে পুরোটাকে মাল্টিপ্লাই করে দিল, দিয়ে ল্যামডা নাম্বার কেটে গেল, ইলেকট্রন ভোল্ট নাকি না অ্যান্সারে ল্যামডা টার্মে দেওয়া আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট বলবো। আমাকে একটা স্লোপটা কি জিজ্ঞেস করেছে, এর সাথে ভি এর গ্রাফ, স্লোপটা কি জানতে চাইছি, এর সাথে মিউ এর গ্রাফ, মিউ h নিউ সমান কি জানিস, w নট প্লাস k max
JE max মানে EV নটটাই কি, আর এটা y, h টা m, x এর জায়গায় এটা প্লাস c, তাহলে এখানে m কি আসছে, h আসছে। হ্যাঁ কোনটা, মিউ মিউ মিউ। এই আসছে না, নেক্সট হয়ে গেছে। প্রশ্ন কিন্তু একটা লংগেস্ট ওয়েভলেন্থ জিজ্ঞেস করছে, হয়ে গেল। h nu naught by hc by lambda, hc মানে কি, এটা যখন লিখবো ল্যামডাটা কি থাকবে, অ্যামস্ট্রং হবে, আর এটা ইলেকট্রন ভোল্টেজ আছে। কত আসছে 4133 অ্যামস্ট্রং। অ্যানসারে কি টার্মে দেওয়া আছে দেখি, আহ 414 মতো দেওয়া আছে, 414। ল্যামডা কত আছে 4140, তাই তো, এরকম অনেকটা। তাহলে 4140 অ্যামস্ট্রং মানে 4140 414 ন্যানোমিটার, তাই তো। নেক্সট সবই আউট ছিল না, বাট গুড টু সব, এটা আবার কি হবে, এটা পাওয়ার দেওয়া আছে, আবার n1 লিখবি, ল্যামডা 1, আবার p সমান জানিস তোরা এটা lambda tt, তাই তো। এই তো ট্রাই করছিলাম, বললাম না ট্রাই, তোরা ডিভাইড করে দে, পাওয়ার গুলো কি সেম, দুটোতেই সেম তো পাওয়ার, কেটে যাবে। তাহলে n1 বাই ল্যামডা 1 সমান n1 ইনটু দেওয়া থাকলে এটাও পেয়ে যাচ্ছি। রেশিওর কোশ্চেনে কিছু না দেওয়া থাকলে 1/2 করবি, যদি কিছু না বলে দেওয়া থাকে তাহলে 1/2 করবি, অলওয়েজ এটা কিন্তু 1/2 করবি। লাস্ট কোশ্চেন, স্যার কোথায় 1/2?
রেশিও কোশ্চেন কিছু না বলে দেওয়া থাকলে তাহলে 1 এরটা বাই 2 এরটা করবি, 2 এরটা বাই 1 করবি না। So 3/5 answer. 3/5 নেক্সট বলি, হয়ে যাবে তো? ইনওয়ান ল্যাম্ডা 1 আছে, n ইনটু ল্যাম্ডা 2 বের করতে হবে। লাস্ট কোশ্চেন যে ইমেন 2024 এর সব কোশ্চেন মোটামুটি আমরা করে নিয়েছি, এটাই লাস্ট। The d Broglie value of the electron is same as that of a photon. The velocity of the electron is 25% of the velocity of light. Ratio of kinetic energy of the electron and K of the photon is. The energy of photon তুই কি জানিস? এনার্জি অফ ফোটন তোকে AC বাই ল্যামডা, তাই তো? তাহলে এনার্জি অফ ফোটন তুই লিখে দিবি AC বাই ল্যামডা। আর ডি ব্রগলি ওয়েভলেন্থ কি বলছে? দুজনেরই সেম। ল্যামডা তাহলে কি হবে? এখানে ই কি কাইনেটিক এনার্জি? এখানে ইটা কি কাইনেটিক এনার্জি? হ্যাঁ, এনার্জি অফ ফোটন মানে টোটাল এনার্জি, ফোটনে কাইনেটিক এনার্জি আছে। ফোটন কোনো রেস্টে থাকতে পারে না, রেস্ট মাস অফ দ্য ফোটন কি হয়? 0, তাই তো? ইনফাইনাইট হয়ে যায়, সরি রেস্ট মাস অফ দ্য ফোটন 0 হয়ে যায়। হ্যাঁ, তাহলে ফোটন কোনো রেস্টে থাকতে পারে না, ফোটনের সবসময় একটা কিছু না কিছু মোশন আছে, ঠিক আছে? সিগনিফিক্যান্ট মোশন আছে, শুধু মোশন আছে বলবো না। তারপর তুমি কি বলে দিয়েছে? ইলেকট্রনের জন্য কি আসবে? আবার সেম জিনিস, ল্যামডা সমান h বাই, এখানে h বাই ল্যামডা ছিল, ইলেকট্রনের জন্য ল্যামডা সমান থেকে লিখতে পারি h বাই mv লিখতে পারিস তো। ভেলোসিটি অফ দ্য ইলেকট্রন কি বলেছে? 20% অফ দ্য ভেলোসিটি অফ লাইট, মানে তুই এখানে কি বলতে পারবি? c বাই 4, 4টা কোথায় যাবে? উপরে চলে যাবে, নিচে যাওয়া উচিত। আচ্ছা, তো এরপর কি জিজ্ঞেস করেছে? রেশিও অফ কাইনেটিক এনার্জি অফ ইলেকট্রন এন্ড ফোটন। ল্যামডাটা সেম বলে দিয়েছে, দুজনে ল্যামডাকে ইকুয়েট কর, দুজনে ল্যামডাকে ইকুয়েট কর। Answer কত? আনসার আই থিংক আছে 1:8। দুজনে ল্যামডাকে ইকুয়েট কর। তাহলে কি আসছে আলটিমেটলি? ল্যামডা পি ইকুয়াল টু ল্যামডা ই যদি করিস, আচ্ছা 0.25 আসছে তো, ঠিক আছে। m ইনটু c মানে কি? একটা কাজ কর, নাহলে তুই ল্যামডা মানে কি জানিস? রুট ওভার h বাই p, p জানিস তো? mv লিখতে পারিস তো? পারিস তো? mv জায়গায় তুই কি লিখতে পারিস? পারিস? তখন লাভ হবে কি? আর এর তো এনার্জি ইভি আমি জানি, তো দুজনে রেশিও বের করতে হবে কে ইর আর এর, ঠিক আছে? আর একটা কাজ করা যেতে পারে, এমটা ইলেকট্রনের মাস টাস নিয়ে আবার ঝামেলা হয়ে যেতে পারে। একটা কাজ করছি, বলছি মাসটাকে আমাকে সামো রিপ্লেস করতে হবে, নাহলে প্রবলেম আছে। 1837 এসে যাচ্ছে। হ্যাঁ 1837 এসে যাচ্ছে। m2 বাই m1 হয়ে যাবে। 1837, হ্যাঁ অত বড় আসবে না, 8 হবে, 8। ফটোনের তো মাস লিখতে হবে।
না ফোটনের দরকার নেই, কিন্তু ইলেকট্রনের মাসটা তো বসালে তো কমপ্লিকেটেড হয়ে যাবে না। আমি মাসটাকে চেঞ্জ করছি কোনোভাবে, দেখছি ল্যামডা সমান এইচ বাই পি, পি মানে এম ভি, আচ্ছা হয়ে যাবে। এটা একটা কাজ কর, ল্যামডা সমান এইচ বাই পি, পি মানে এম ভিটা এম ভি রাখ। আচ্ছা হাফ এম ভি স্কোয়ার মানে কি জানিস? তাহলে এম এর জায়গায় তুই কি বসাতে পারিস? টু কে স্কোয়ার বসাতে পারিস তো? এম এর জায়গাটাকে রিপ্লেস কর, ভিটা কোথায় চলে যাচ্ছে? যাচ্ছে এইচ বাই টু কে। ভি মানে তুই কি জানিস? সি বাই ফোর, 25% বলে দিয়েছে। ভি এর জায়গায় তুই সি বাই ফোর বসা, এটা কত আসছে? এই সি বাই 8 কে, কে মানে কাইনেটিক এনার্জি অফ ইলেকট্রনিক কেই। আর ইপিটাই কি? ইপিটা হচ্ছে কাইনেটিক এনার্জি অফ কি? ফোটন। ফোটনের শুধুমাত্র কি এনার্জি থাকে? কাইনেটিক এনার্জি। দুটো কি ইকুয়েট করে দে, তাহলে তুই পেয়ে যাচ্ছিস। বুঝে গেলি কি করলাম? মাসটাকে রিপ্লেস করলাম, মাসটাকে না রিপ্লেস করলে মাসটা অনেক বড় একটা এক্সপ্রেশন দিয়ে দিত। ঠিক আছে, এমসি স্কোয়ার দিয়ে তো করতে পারতাম, ইজিক্যাল টু এমসি স্কোয়ার দিয়ে করতে পারতাম। কি করে করতাম? এখানে এমসি স্কোয়ার চলে আসছে। হুম, হ্যাঁ পারতাম পারতাম। তখন এই ফোরে জমা পেয়েছে। কেন? ইজিক্যাল এমসি স্কোয়ার ফোটনের জন্য করতে পারি, ইলেকট্রনের জন্য তো আমাকে হাফ এমসি স্কোয়ার দিয়ে করতে হবে। না, ফোটনের জন্য এমসি স্কোয়ার করতে পারি। ঠিক আছে, তো মোটামুটি 2024 যতগুলো যা বললাম সবগুলো আই থিঙ্ক শেষ হয়ে গেছে। 2024 এর আর একটাই আছে, লাস্ট কোশ্চেন এটা। সরি, থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি জানতে চাইছিস? সিম্পল জিনিস, এইচ নিউ নট, নিউ নট বের করতে হবে জাস্ট, এটা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি। ঠিক আছে, দ্যাটস অল ফর 2024 all sheet questions from dual nature JEE main। অ্যাডভান্সের কিছু করাচ্ছি না, অ্যাডভান্সের একদম সিলেবাস শেষ হওয়ার পরে একসাথে বলে দেবো। ঠিক আছে, ঠিক আছে, বাই।